রিবক জুতোর আনবক্সিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব কস্টলি জুতো। দেখা যাক জুতোটা কেমন এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের বক্সিংটা ভেতর থেকে বাইরে বের করা হচ্ছে। প্যাকেটটা তো কাটা দিয়েছে গো। রিবক দেখতে পাচ্ছেন আপনারা, ব্র্যান্ডেড কোম্পানি, একটি সবচেয়ে বড় কোম্পানি। জুতোটা দেখতে পাচ্ছেন, খুব ভালো একটি জুতো। এটার দাম প্রায় 7,000 সামথিং। সুন্দর একটা বিট তৈরি করেছে, অসাধারণ জুতো। আপনারা চাইলে এটি কিনতে পারেন, খুব ভালো একটা জুতো এটা। আমরা এর আগেও এটা ব্যবহার করেছি, সেই জন্য খুব ভালো লেগেছে, তাই আবার একটি অর্ডার দিয়েছিলাম। বেশ ভালো জুতো।